আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ডিম সেদ্ধ করে দেখাবো ইলেকট্রিক কেটলির মাধ্যমে খুব সহজে কিভাবে 2 মিনিটে ডিম সেদ্ধ করবেন সেই প্রসেসটা আপনাদেরকে আজকে আমি বলে দেব। তো আমরা একটা ফার্মের ডিম নিলাম, ডিমটা কেটলির ভিতর রাখলাম এবং আমরা প্রয়োজন মতো পানি নেব। আমরা প্রায় একটা ডিমের জন্য 3 গ্লাস পানি নিচ্ছি। তো আপনারা পানি অল্প নিলে দ্রুত ডিমটা সেদ্ধ করতে পারবেন, কম বিদ্যুৎ খরচ হবে। ডিমটা এমনভাবে রাখবেন যেন অর্ধ ভাসমান থাকে। আপনারা চাইলে 3-4টা ডিমও নিতে পারেন। ইলেকট্রিক কেটলি দিয়ে খুব সহজে ডিম সেদ্ধ করতে পারেন। আপনারা যে ইলেকট্রিক কেটলি দেখতে পাচ্ছেন এটি খুবই অটোমেটিক। যখন পানি সিদ্ধ হয়ে যাবে তখন অটোমেটিক অফ হয়ে যাবে এবং এটা আমারটা মাত্র 2 মিনিটে সিদ্ধ হয়ে সুইচটা অটো অফ হয়ে যায়। তো আমি ডিমটা দিয়ে পানিটা দিয়ে আমি সুইচটা অন করে দেব। আমার ইলেকট্রিক লাইন পাওয়ার দেওয়া আছে, সুইচ অন করে দিলাম। সুইচ অন করার পর আপনারা ঘড়ি ধরুন, দেখবেন মাত্র 2 মিনিটে অফ হয়ে যাবে। যাদেরটা অটোমেটিক অফ হয় না তারা প্রায় 2-3 মিনিট অপেক্ষা করবেন, পানি বলক উঠবে। তো 2-3 মিনিটে তাদের এটা, যারা এরকম কেটলি কিনতে চান 850 টাকা দাম পড়বে। যখন 2 মিনিট হবে তখন এটা অটো বন্ধ হয়ে যাবে। বন্ধ হওয়ার পর আমি প্রসেসটা আপনাকে বলে দেই। আমরা 2 মিনিট অপেক্ষা করার পর পানি গরম হলে যখন এটা অটোমেটিক অফ হয়ে যাবে তখন আপনারা এই কেটলি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে সুইচ অফই থাকবে। আপনারা এইভাবেই ঢাকনা বন্ধ করে 10 মিনিট রেখে দিন। দেখুন এখনই অটো অফ হয়ে গেল আমার সুইচ। অফ হওয়ার পর ঢাকনা এমনিভাবেই বন্ধ রাখবেন এবং আর সুইচ অন করতে হবে না। এইভাবেই আপনারা 10 মিনিট অপেক্ষা করুন। 10 মিনিটে ডিমটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। সংযোগ চাইলে বিচ্ছিন্ন করুন। 10 মিনিট হয়ে গেছে, এখন আমরা ঢাকনা খুলি এবং ডিমটা ঠান্ডা পানিতে পরিবেশন করি। তো এই পদ্ধতিটি মনে রাখতে হবে, সুইচ শুধু একবারই অন করতে হবে এবং অটো অফ হয়ে যাবে। তারপরে ঢাকনা বন্ধ রেখে আপনারা 10 মিনিট অপেক্ষা করতে হবে। যদি 10 মিনিট অপেক্ষা না করেন তাহলে কিন্তু ডিমটা সেদ্ধ হবে না। এই পদ্ধতি অনুসরণ করে আপনারা ডিম সেদ্ধ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারেন। নিয়ম একটাই, আপনারা একবার বয়েল হয়ে যাওয়ার পরে 10 মিনিট অপেক্ষা করতে হবে। ধন্যবাদ।